আজকে আমরা যে ভিডিওটা তৈরি করব সেটা হচ্ছে বাওয়েল সাউন্ড কিভাবে আমরা দেখব। বাওয়েল সাউন্ড খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আমরা বাওয়েল সাউন্ড অ্যাবডোমেনের সব অংশে দেখতে পারি, তবে সবচাইতে ভালো যেখানে বোঝা যায় সেটা হচ্ছে আইলিওসিকাল জাংশন। বন্ধুরা, আইলিওসিকাল জাংশন হচ্ছে ঠিক আম্বলিকাস থেকে 2.5 সেন্টিমিটার ল্যাটারালি রাইট দিকে, তারপর সেখান থেকে 1.5 সেন্টিমিটার বিলো, সেখানে আমরা স্টেথোস্কোপে সবচেয়ে ভালো বাওয়েল সাউন্ড শুনতে পাবো। এখানে আমরা বোঝার সুবিধার জন্য মার্কিং করে নিছি আম্বলিকাস থেকে ঠিক 2.5 সেন্টিমিটার ল্যাটারালি রাইট সাইড এবং সেখান থেকে বিলো 1.5 সেন্টিমিটার, যেখানে আমরা আইলিওসিকাল জাংশন, এখানে সবচেয়ে ভালো বাওয়েল সাউন্ড আমরা পেতে পারি। তবে বাওয়েল সাউন্ড দেখার জন্য আমাদের শুরু করতে হয় লেফট আইলিয়াক ফসা থেকে, 4টা কোয়াড্রেন্টে ভাগ করে নিয়ে অবশেষে আমরা সবচেয়ে ভালো রাইট আইলিয়াক ফসার যে কোয়াড্রেন্ট, এখানে আমরা ভালো শুনতে পাবো বাওয়েল সাউন্ড। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।